দেখা যায় যে আমাদের বাসায় তো সাধারণত সিকিউরিটি ম্যান একজন থাকে, তো সে একজন তাও আবার থাকে হচ্ছে গেটের সামনে। তো সাধারণত সেই গেটের সামনে থাকার কারণে দেখা যায় যে আমাদের পুরো বাড়িটা আসলে নিরাপদে কভার করা সম্ভব হয় না। তো এখানে আমরা আরেকটা যে সিস্টেমটা করেছি, এই সিস্টেমটার মাধ্যমে এখানে আমরা জানতে পারবো যে বাসায় যখন কোনো অনুপ্রবেশকারী আমাদের বাসায় প্রবেশ করবে, তখন আমাদেরকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দেবে আসলে বাসার ভিতরে কেউ প্রবেশ করেছে। তো শুধু অ্যালার্ম দিয়ে জানিয়ে দিলেই তো আসলে হবে না যে বাসায় প্রবেশ করেছে। যখন আমাদের বিশাল একটা এরিয়া হবে, তখন যে কোনো এক সাইড দিয়ে যদি প্রবেশ করে, আর যখন অ্যালার্ম দেবে তখন সিকিউরিটি গার্ড আসলে নির্দিষ্ট না যে কোন দিক দিয়ে প্রবেশ করেছে, তো তাকে দেখা যায় যে পুরো বাড়িটাই সার্চ করতে হবে। তো আমরা এখানে যে সিস্টেমটা করেছি যে বাসার যেই দিক থেকেই প্রবেশ করবে, আমাদের এখানে সিগন্যালের মাধ্যমে বলে দেবে আসলে বাসার কোন দিক থেকে প্রবেশ করেছে। যদি হতে পারে সেটা লেফট সাইড, হতে পারে সেটা রাইট সাইড অথবা মিডল সাইড, যে সাইড দিয়েই প্রবেশ করুক না কেন আমাদের সেটা শনাক্ত করে দেবে আসলে কোন সাইড দিয়ে প্রবেশ করেছে। তো আমরা সিস্টেমটা এখন অন করে দেখাচ্ছি যে আমাদের সিস্টেমটা কিভাবে কাজ করে। তো এখন আমাদের সিকিউরিটি সিস্টেমটা অন আছে। তো এখানে আমাদের সিগন্যাল বাতি দেওয়া আছে, এটা লেফট সাইড এবং মিডল এবং রাইট সাইড তো দেওয়া আছে। তো যখন লেফট সাইড দিয়ে প্রবেশ করবে, তখন আমাদের সিকিউরিটি সিস্টেম বলে দেবে যে বাসার ভিতরে লেফট সাইড দিয়ে কেউ প্রবেশ করেছে। তখন আমরা বা আমাদের সিকিউরিটি গার্ড যে থাকবে সে অতি সহজেই বুঝতে পারবে যে লেফট সাইড দিয়ে কেউ প্রবেশ করেছে। আবার যখন মিডল সাইড দিয়ে প্রবেশ করবে, তখন হচ্ছে আমাদের মিডলের অ্যালার্মটা দেবে। আবার আপনারা বলতে পারেন যদি দুই দিক থেকে প্রবেশ করে তখন আমাদের কি হবে? তখন আমাদের দুই সাইডটাই অ্যালার্ম দিয়ে বলে দেবে যে আসলে কোন সাইডটা দিয়ে আমাদের বাসায় অনুপ্রবেশকারী প্রবেশ করেছে। তো এইভাবে আমরা বুঝতে পারবো যে আমাদের বাসায় কোন দিক দিয়ে অনুপ্রবেশকারী প্রবেশ করেছে, এবং ওয়াচম্যান বা সিকিউরিটি ম্যান যে থাকবে সে অতি দ্রুত বুঝতে পারবে যে কোন দিকটাতে আমাদের অনিরাপদ হয়েছে। তো সে সেই দিকে তৎক্ষণাৎ যাবে এবং অনুপ্রবেশকারীকে অতি দ্রুত শনাক্ত করতে পারবে। তো এখানে আমরা আমাদের বাড়ির জন্য আরেকটা নিরাপদ সিস্টেম করে